আসসালামু আলাইকুম। এফএম টেকের পক্ষ থেকে আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে দেখাবো ৭৫,০০০ টাকার পিসি বিল্ড। ৭৫,০০০ টাকা পিসি বিল্ডে যা যা থাকতেছে। প্রথমে শুরু করলাম কেচিং দিয়ে, রেভেঞ্জারের কেচিং। এটা 4টা RGB ফ্যান। এটার আপনার ইউএসবি পাচ্ছেন 3টা, পিছনে আছে এটা পাওয়ার বাটন, রেজিস্টার বাটন। এটার RGB ফ্যান হচ্ছে মোট 4টা, পিছনে একটা, সামনে মোট 3টা, মোট 4টা ফ্যান। তাছাড়া এটাতে পাওয়ার সাপ্লাই দেওয়া হয়েছে কোরশেয়ারের CX550M কোরশেয়ারের পাওয়ার সাপ্লাই। এটাতে মোট 16GB র্যাম ইউজ করা হয়েছে, 8GB 16GB র্যাম ইউজ করা হয়েছে। সব থেকে মেন হচ্ছে এটার প্রসেসরটা হচ্ছে i5 12 জেন। সব থেকে একটা পিসির যে মেন জিনিস হয় সেটা প্রসেসর, অরিজিনাল প্রসেসর i5 12 জেন। এটাতে মাদারবোর্ড ইউজ করা হয়েছে গিগাবাইটের গেমিং সিরিজ স্মার্টের প্রোডাক্ট B660M গেমিং সিরিজের DDR4 গ্রাফিক মাদারবোর্ড ইউজ করা হয়েছে। এটাতে SSD আছে 256GB, তাইওয়ানের SP মেড ইন তাইওয়ান, 256GB SSD ইউজ করা হয়েছে। সব থেকে এটার মনিটর হচ্ছে 24 ইঞ্চি ওয়াইয়ের 24 ইঞ্চি মনিটর। এটার বক্স কোয়ালিটি অনেক বড়। এই মনিটরটার বিশেষত ডিসপ্লেটা অনেক ক্লিন। PNY র্যাম 8GB 16GB ইউজ করা হয়েছে। আর সব থেকে কিবোর্ড মাউস হচ্ছে A4 টেকের কম্বো, যেটা গ্লোবালের প্রোডাক্ট। এখানে গ্লোবালের ট্যাগ দেওয়া আছে, গ্লোবালের অরিজিনাল প্রোডাক্ট। A4 টেকের কিবোর্ড মাউস ইউজ করা হয়েছে। এই সম্পূর্ণ পিসি বিল্ড মাত্র ৭৫,০০০ টাকা। আর এটার ভিতরে কি আছে সেটা একটু দেখাই। হচ্ছে কুলিং ফ্যান, এর নিচে হচ্ছে প্রসেসর আছে। এটা হচ্ছে SSD। এই সম্পূর্ণটা হচ্ছে মাদারবোর্ড। এটাতে পরে চাইলে আরও এক্সট্রা গ্রাফিক্স কার্ড ইউজ করতে পারবেন। গ্রাফিক্স কার্ডের স্লট দেওয়া আছে। এই সম্পূর্ণ পিসি বিল্ড করতে চাইলে আমাদের এফএমটিকে চলে আসুন। ৭৫,০০০ টাকায় পেয়ে যাবেন। আমাদের ঠিকানা কম্পিউটার সিটি সেন্টার, মাল্টিপ্লান, এফএমটেক। মার্কেটে ঢুকে বাম পাশ দিয়ে সিঁড়িতে 3তলা উঠলেই আমাদের শপ পেয়ে যাবেন এফএমটেক। আমরা সকল ধরনের পিসি বিল্ড করে থাকি। 20,000 টাকা থেকে শুরু করে 3 লাখ টাকার পর্যন্ত পিসি আমাদের কাছে পেয়ে যাবেন আমাদের এফএমটেকে। আমরা মার্কেটের থেকে, অন্যান্য দোকানের থেকে কম সীমিত লাভে পিসি বিল্ড করে থাকি। সকল জেনুইন প্রোডাক্ট, কোনো কিছু কপি পাবেন না। সকল জিনিস জেনুইন প্রোডাক্ট আমাদের কাছে পাবেন আমাদের এফএমটেকে। আপনার স্বপ্নের পিসি বিল্ড তৈরি করতে চলে আসুন আমাদের এফএমটেকে।